हेलो मामा एंड पापा वेलकम बैक टू गौरीश एंड मम फ्रेंड्स আমি পিঙ্কি আজকে স্যাটারডে আজকে রেসিপি দেওয়ার দিন তাই আমি ভাবলাম ফটাফট আপনাদের জন্য বানিয়ে ফেলি এই সামারের জন্য একদম সুন্দর একটা পেট ঠান্ডা করা যুক্ত একটা রেসিপি। তো ইয়েস ফ্রেন্ডস, আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ডালিয়া রেসিপি। অনেক মা বাবাই কিন্তু আমাকে প্রশ্ন করছিলেন যে আমরা রাইস ছাড়া কি কি খাবার আমাদের বেবিকে সামারে দিতে পারি। তো ফ্রেন্ডস চলুন আমরা আগে ফটাফট এই ডালিয়ার রেসিপিটা দেখে নিই এবং ফটাফট আপনারা শিখে নিন কীভাবে ডালিয়ার রেসিপিটা বানাতে হয়। তো ফ্রেন্ডস এই রেসিপিটা কিন্তু খুব ইজি রেসিপি। আপনার হাতে যদি 15টা মিনিট টাইম থাকে ফ্রেন্ডস, তাহলে আপনি ফটাফট কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই সুন্দর রেসিপিটা। আর আপনারা তো সকলেই জানেন ডালিয়া কিন্তু ভীষণ পুষ্টিগুণ সম্পন্ন একটা হাই ফাইবার যুক্ত খাবার। তো আমরা মিস কেন করব? তো চলুন ফটাফট আগে রেসিপিটা বানানোটা দেখে নিই, দেন আমরা এর সংক্রান্ত কিছু টিপস আলোচনা করব। তো ফ্রেন্ডস আমার বেবিকে সামার এলেই কিন্তু এই রেসিপিটা শুরু করে দিই, আপনারাও কিন্তু শুরু করে দিন। তার আগে আপনাদেরকে শিখে নিতে হবে রেসিপিটা। তো চলুন ফ্রেন্ডস আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট তিনটেই কিন্তু করতে হবে। আর তো ফ্রেন্ডস ওয়েলকাম টু গৌরিশ অ্যান্ড মম। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। ডালিয়ার রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। আমি মুগ ডাল ভাজবো না ফ্রেন্ডস, আমি মুগ ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। আমি মুগ ডাল এইভাবেই রান্না করব যাতে গ্যাস না হয়ে যায়। যদি আপনি ভেজে রান্না করেন তাহলে গ্যাস হওয়ার চান্স থাকে বেবিদের, তাই আমি ভিজিয়ে রান্না করব। এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি ডালিয়া। ডালিয়াটা আমি এই চামচের 1 চামচ নিয়েছি আর এই চামচেরই হাফ চামচ নিয়েছি মুগ ডাল। আর এখানে দেশি ঘি নিয়ে নিয়েছি, আমার বাড়ির তৈরি দেশি ঘি। আর এখানে বিনস নিয়ে নিয়েছি আর এখানে টমেটো কুচি। এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, এখন যেহেতু সামার, তো সামারে কুমড়ো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এখানে নিয়ে নিয়েছি একটা গাজরকে টুকরো টুকরো করে কেটে। আর এখানে সিম নিয়ে নিয়েছি, সিমটাও কিন্তু সামার সিজনে বেশ ভালোই পাওয়া যায়। আর এখানে আমি গার্লিক নিয়ে নিয়েছি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে। আর এখানে আমি 1 টুকরো পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন ফ্রেন্ডস রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলি। রেসিপিটা বানানোর জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, দেন আমি প্রেসার কুকার বসিয়ে দিলাম। আমি প্রেসার কুকারটা গরম হয়ে এসেছে, এরপর আমি সমস্ত ঘিটা দিয়ে দিলাম। এখানে আমি দেশি ঘি ইউজ করেছি, আপনারা আপনাদের মতন ঘি ইউজ করবেন। এরপর আমি এতে ডালিয়াটা দিয়ে দেব। যে ডালিয়াটাকে আমি হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে ফ্রাইং প্যানেও ভাজতে পারেন। ডালিয়াটা একটু ভেজে নিলে কিন্তু ভালো করে আরও টেস্টি হয়। আর ডালিয়া যেহেতু একটুখানি ভারী জিনিস, তাই বলবো এখানে একটু ভেজে নিন ভালো করে ঘিয়ের মধ্যে। পারলে আপনারা ননস্টিকের কড়াইয়ে করতে পারেন, বাট আমি আমার সুবিধার জন্য আমি পুরোটাই কিন্তু এর মধ্যেই করছি, প্রেসার কুকারের মধ্যে। গার্লিক এবং অনিয়ন চপ করে রাখা এর মধ্যে দিয়ে দিলাম। এটাও আমি খুব একটা ভাজবো না, প্রেশারের ভ্যালুটা নষ্ট হয়ে যাবে, আমি ভাজবো না। জাস্ট আমি একটুখানি তেলের মধ্যে গরম করে নিলাম। এরপর আমি জল দিয়ে দিলাম। সবজি ফ্রেন্ডস আমি খুব কমই ভাজি। প্রথমে আমি দিলাম সিম, নেক্সট আমি দেব ডুমো ডুমো করে কাটা কুমড়োগুলো, এরপর দেব গাজর, নেক্সট দেব বিনস এবং দেব টমেটো। যেহেতু আমি 6 মান্থ থেকে 3 ইয়ার্স বেবিদের জন্য করছি,
তাই আমি এটা যতটা পারবো বয়েলেরই চেষ্টা করব করার। আর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হিং। আর আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা 1 ইয়ার পর্যন্ত হিং, নুন এবং জিরে গুঁড়োটা অ্যাভয়েড করবেন। 1 ইয়ারের পর থেকে আপনারা এগুলো অ্যাড করবেন। এরপর আমি প্রেসার কুকারটা বন্ধ করে দিলাম এবং এটি 3টে সিটির জন্য ওয়েট করব। 3টে সিটির পর আমি এটাকে খুলবো ফ্রেন্ড। তো ফ্রেন্ডস, এবার আমার প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারটা খুলবো। খুব সুন্দরভাবে প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়ে গেছে, দারুণ একটা সেন্ট ছেড়েছে। আমার গরম গরম ডালিয়ার খিচুড়ি, খুব হেলদি এবং টেস্টি একটা খিচুড়ি। যদি আপনার বেবি 6 মান্থের হয়ে থাকে তাহলে আপনি পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন। আমার বেবি যেহেতু এখন 2 ইয়ার্স হয়েছে, তাই আমি ওকে এভাবেই খাওয়াই। যদি বড্ড গোটা থাকে তাহলে একটুখানি পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিই। আর যদি আপনার বেবি 6 মান্থের হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এটাকে পিউরি ফর্মে করে নেবেন, মিক্সিতে হোক বা ব্লেন্ডারে হোক ব্লেন্ড করে। টেস্টি না বাবা? টেস্টি টেস্টি ডালিয়ার খিচুড়ি, টেস্টি। কথাই বলতে পারে না, টেস্টি বলবে কি করে? আজকে পূর্ণিমা, দোল পূর্ণিমা। এই তোমাদের বিয়ে হয়েছিল না দোল পূর্ণিমার সময়? ও রাখিস। হ্যাঁ, টেস্টি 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 টেস্টি। কে খাচ্ছে? গৌরিশ খাচ্ছে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে? টেস্টি টেস্টি খিচুড়ি। এটা গৌরিশ। হ্যাঁ, গৌরিশ। এটা শিয়াই শিয়াই শিয়াই। তাড়াতাড়ি খেয়ে নাও। পড়ে যাচ্ছিলি, এক্ষুনি পড়ে যাচ্ছিলি। আই হোপ গাইজ আপনারা শিখে নিয়েছেন ডালিয়ার রেসিপিটা। খুব ইজি ফ্রেন্ডস, আপনারা যেভাবে পারবেন সেভাবে বানাবেন। আপনারা যদি কড়াইতে বানাতে চান তাহলে কড়াইতে বানাবেন, আপনারা যদি মনে করেন প্যানে বানাবেন তাহলে প্যানে বানাবেন। কিন্তু প্লিজ ফ্রেন্ডস, হালকা করে ডালিয়াটাকে একটু ঘির মধ্যে আমি এখানে ভেজে নিয়েছি, আপনারাও ভেজে নেবেন। এতে কিন্তু ডালিয়ার পুষ্টিগুণ সম্পূর্ণ আরও বেড়ে যায়। তো বলবো ফ্রেন্ডস, ডালিয়াকে কিন্তু আগে প্রথমে ভেজে নেবেন। আমি প্রেশার কুকারে ভেজেছি, একটু লেগে গেছে, বাট আপনারা কিন্তু ফ্রাইং প্যানে ভেজে আলাদাভাবে প্রেশার কুকারেও দিতে পারেন। বাট ঠিক আছে ফ্রেন্ডস, যখনই আমি জল দিই তখন কিন্তু আমি ভালো করে, দেখলেন আপনারা, চামচ দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আপনার লাগাগুলো কিন্তু ঠিক হয়ে গেল, কোনো অসুবিধা নেই। হালকা জাস্ট ফ্রাই করবেন। আর সবজি আমি ফ্রাই করে নিই, বিকজ আমি 7th মান্থ থেকে দেখিয়েছি। 1 ইয়ারের পর থেকে অবশ্যই বলবো ফ্রেন্ডস, আপনারা সবজি ফ্রাই করতে পারেন। যে সমস্ত সবজিগুলো আমি অ্যাড করেছি ফ্রেন্ডস, সেগুলোর কথা তো হবেই না, সেগুলো একদম 6 মান্থ থেকেই আপনারা সেই সমস্ত সবজি দিতে পারেন। সেই সবজিগুলোর গুণ কিন্তু আরও ডালিয়ার সঙ্গে মিক্সড হয়ে একটা বিশাল হাই প্রোটিনযুক্ত খাবার তৈরি হয়েছে। ডালিয়া কিন্তু এমন একটি খাবার যেটা ফ্রেন্ডস ওজন বাড়াতেও সাহায্য করে, এবং যাদের অতিরিক্ত ওজন রয়েছে তাদের কিন্তু কমাতেও সাহায্য করে। আমার বেবিকে কিন্তু এই সামার সিজনে প্রায় দিন এখন আমি দুপুরে বা ব্রেকফাস্টে, বেশিরভাগটাই চেষ্টা করি আমি ব্রেকফাস্টে ওকে ডালিয়ার রেসিপিটা বানিয়ে খাওয়ানোর। আপনারা ডিনারেও খাওয়াতে পারেন, ব্রেকফাস্টেও খাওয়াতে পারেন, লাঞ্চেও খাওয়াতে পারেন, যখন ইচ্ছা তখন খাওয়াবেন ফ্রেন্ডস। আপনার যদি এই সামার সিজনে আপনার মনে হয় যে আপনি প্রত্যেক দিন আপনার বেবিকে খিচুড়ি দিচ্ছেন চাল ডালের, তাহলে আমি বলবো একটু সরে গিয়ে আপনি একটু ডালিয়ার খিচুড়ি করে দিন, একটু ওটসের খিচুড়ি করে দিন। এতে কিন্তু বেবিদের স্বাদ বদলায়, এবং বেবিরা কিন্তু এত সুন্দর করে একটু সবজি দিয়ে, প্রত্যেকটা সবজির একটা নিজস্ব গুণ আছে, সেই গুণগুলো যখন এই ডালিয়ার সাথে মিক্সড হয়ে যায় ফ্রেন্ডস, তখন কিন্তু ওদের খেতেও খুব ভালো লাগে। গৌরিশ কিন্তু খুব হ্যাপি হয়ে খায়, অনেক আনন্দ করে খায়, কোনো প্রবলেম হয় না, বিকজ আমি ওকে এভাবেই খাওয়াই। যে সমস্ত বেবিদের অতিরিক্ত পরিমাণে কোষ্ঠকাঠিন্য রয়েছে বা কনস্টিপেশনের প্রবলেম রয়েছে, তাদেরকে আপনি
3 দিন সপ্তাহে ডালিয়া দিয়ে দেখুন ফ্রেন্ডস, আপনার বেবি দেখবেন অনেকটা কনস্টিপেশনের প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। এটা আমি কিন্তু হাতে নাতে প্রমাণ পেয়েছি ফ্রেন্ডস। তো আই হোপ আপনাদের পছন্দ হয়েছে ভিডিওটি, আই হোপ আপনারা শিখে নিয়েছেন। আর ডালিয়ার যখন এত পুষ্টিগুণ সম্পন্ন একটা রেসিপি, তাহলে আমরা কেন আমাদের বেবিকে খাওয়াবো না? আমরা সব রকম সবজি দিয়েই খাওয়াবো। শীতকালে যা যা উইন্টার সিজনে যে সমস্ত সবজিগুলো আমি পেয়েছিলাম ফ্রেন্ডস, সবটাই কিন্তু আমি এর মধ্যে দিতাম। এবং এখন যেহেতু সামার সিজন চলে এসেছে, এই সামারেও কিন্তু যা যা সবজি রয়েছে আমি মোটামুটি দিয়ে দিয়েছি এখনও পর্যন্ত, যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন আপনারা চাইলে, এর মধ্যে ঝিঙে অ্যাড করতে পারেন, আপনারা চাইলে মটরশুঁটি অ্যাড করতে পারেন, আপনারা চাইলে পেঁপে অ্যাড করতে পারেন, আপনারা চাইলে মিষ্টি আলু অ্যাড করতে পারেন। যেভাবে পারবেন ফ্রেন্ডস সেভাবে খাওয়ান। আপনারা সব রকম সবজি দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন, পুষ্টিগুণ কিন্তু বেড়ে যাবে। আই হোপ গাইজ আপনাদের ভিডিওটি পছন্দ হয়েছেন এবং আপনারা শিখে নিয়েছেন কিভাবে ডালিয়া বানাতে হয় এবং ডালিয়ার পুষ্টিগুণ সম্পর্কে। ফ্রেন্ডস এখানেই ডিএন্ড করছি ভিডিওটি। এর পরবর্তী ভিডিও কিন্তু কাল ফ্রেন্ডস, কালকে আমি হোলির ভিডিও যতটা পারবো আপলোড করব, কারণ কালকে সানডে, কালকে আমি ব্লগ দেওয়ার দিন। আমি ভাবছি আপনাদেরকে আমি হোলির, গৌরিশের হোলি খেলার একটা ভিডিও অবশ্যই আমি আপলোড করার চেষ্টা করব। আর সকলকে জানাই আমার পক্ষ থেকে হ্যাপি হোলি। আপনারা আপনাদের বেবিকে নিয়ে খুব এনজয় করুন এই হোলিটা। আর বলবো ফ্রেন্ডস, বেবিদের অবশ্যই রং থেকে দূরে রাখুন, আর আপনারা আবির খেলুন, আবিরও যেন চোখে না লাগে সেটা কিন্তু খেয়াল রাখবেন। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। তো আজকের মতন কিন্তু ফ্রেন্ডস বাই বাই।